হ্যালো এন্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। এই ভিডিওতে আমি ওয়েল্ডিং প্রসেস নিয়ে বিশদে আলোচনা করব। তো তোমরা এই ভিডিওর মাধ্যমে জেনে যাবে যে ওয়েল্ডিং প্রসেস কাকে বলা হয় এবং সেটা ভালোভাবে জানবে। তো তোমরা যদি মেম্বারস অনলি এক্সক্লুসিভ ভিডিও দেখতে চাও তাহলে এই চ্যানেলের খুব তাড়াতাড়ি মেম্বারশিপ নিয়ে নাও, যেটা খুবই সামান্য পরিমাণ একটা ফিস দিয়ে লাগে। তো চলো এবার জানা যাক যে ওয়েল্ডিং প্রসেস কাকে বলা হয়। দেখো এখানে ওয়েল্ডিং প্রসেস কাকে বলা হয় সেটা ইংরেজিতে লিখে রেখেছি। তো যেহেতু এই চ্যানেলটি বাংলায়, সুতরাং তোমাদেরকে বোঝাবো, ভালোভাবে বাংলাতে বোঝাবো কাকে বলা হয় ওয়েল্ডিং প্রসেস। তো দেখো ওয়েল্ডিং প্রসেস মানে হলো একটা জয়েনিং প্রসেস, পার্মানেন্ট জয়েনিং প্রসেস। তো যেখানে আমরা কি করি, যেখানে আমরা মেটালকে জয়েন করি, দুই বা দুইয়ের অধিক মেটালকে আমরা জয়েন করে থাকি। মনে করো দুটো মেটালকে আমরা জয়েন করব, সেই দুটো মেটালকে জয়েন করতে গেলে কি করতে হবে, কোন একটা সোর্স লাগবে, যেই সোর্সের মাধ্যমে যে দুটো মেটালকে আমরা কি করবো, প্রথমে গলাবো, মেল্ট করব, মেল্ট করার পরে সেই দুটো যে গলে গেল, মেল্ট হয়ে গেল, কিন্তু পুরোপুরি মেল্ট করে দিলাম না, যে একটা বড় মেটাল আছে বড় মেটালে পুরোপুরি মেল্ট করে দিলাম না। যে দুটো যেই দুটো পোর্শনে আমরা জয়েন করব সেই দুটো পোর্শনকে, মনে করো এটা একটা মেটাল, এটা একটা মেটাল, এই মেটালের এইটুকু এইখানে আমরা জয়েন করব। তো এই একটু নখে যেটুকু পোর্শন আছে সেইটুকু পোর্শনকে গলাবো, গলানোর পরে মিশে যাবে, গলে গেলে কি হবে, লিকুইড ফর্ম হয়ে যাবে। লিকুইড ফর্ম হলে মিশে যাবে, মিশে যাওয়ার পর আমরা ওয়েট করবো যেটা সলিড হওয়ার জন্য, ঠান্ডা হওয়ার জন্য, সলিড হয়ে যাবে। তাহলে কিন্তু কি হয়ে যাবে, একটা জয়েনিং তৈরি হয়ে যাবে, যে জয়েনিংটা খুব বেশি শক্তিশালী হবে, স্ট্রং হবে। বুঝে গেছো? এবার মনে করো যে গলালাম, কিন্তু গলানোর ফলে খুব একটা বেশি পরিমাণ ধরো মেটাল গললো না বা ফাঁকা থেকে গেল, তখন আমরা এক্সট্রা পরিমাণ মেটালকে বাইরে থেকে অ্যাড করবো, যেটাকে আমরা বলে থাকি ফিলার মেটাল। তো এই যে গলাচ্ছি আমরা কি দিয়ে, গলাচ্ছি আমরা হিট দিয়ে। এবার এই হিট কোথা থেকে পাবো, হিট পাবো আমরা ইলেকট্রিককে ইউজ করে হিট পেতে পারি। মনে করো গ্যাসকে আমরা আগুন জ্বালিয়েছি, ফলে সেই আগুন থেকে আমরা হিট নিচ্ছি। এইভাবে কিন্তু আমরা ওয়েল্ডিং প্রসেসটা করতে পারি। তো ওয়েল্ডিং অ্যাকচুয়ালি কাকে বলা হয়? তো ওয়েল্ডিং প্রসেস হলো একটা জয়েনিং প্রসেস, যেখানে আমরা দুই বা দুইয়ের অধিক মেটালকে, একই ধরনের মেটাল বা আলাদা ধরনের মেটাল হতে পারে, তো সেই ধরনের মেটালকে আমরা জয়েন করব হিট অ্যাপ্লাই করে বা হিট অ্যাপ্লাই না করে, প্রেসার অ্যাপ্লাই করে বা প্রেসার অ্যাপ্লাই না করে, ফিলার মেটাল অ্যাপ্লাই করে বা ফিলার মেটাল অ্যাপ্লাই না করে, তাকে বলবো আমরা ওয়েল্ডিং প্রসেস। তাহলে এবার তোমাদের মনে একটা প্রশ্ন জাগছে যে স্যার আপনি বললেন হিট অ্যাপ্লাই করে বা অ্যাপ্লাই না করে, কিন্তু প্রথমে আপনি বললেন যে হিট অ্যাপ্লাই করবো আমরা। দেখো তাহলে হিট কিন্তু শুধুমাত্র যে ইলেকট্রিক সাপ্লাই থেকে নিচ্ছি বা আগুন থেকে নিচ্ছি এরকম ভাবে ভিজিবল হচ্ছে তা কিন্তু নয়। দেখো আমরা প্রেসার অ্যাপ্লাই করে কিন্তু হিট তৈরি করতে পারি। দুটো মেটালকে মধ্যে প্রেসার অ্যাপ্লাই করছি, প্রেসার অ্যাপ্লাই করার ফলে হিট তৈরি হতে পারে, বা দুটো মেটালকে প্রেসার দিয়ে রেখেছি এবং দুটো মেটালের মধ্য দিয়ে আমরা কি করছি, ইলেকট্রিক এনার্জিকে, ইলেকট্রিক সাপ্লাইকে কি করছি, ট্রান্সফার করছি। তাহলে কিন্তু মাঝে যে মেটাল আছে সেখানে গলে যেতে পারে, এভাবে কিন্তু করতে পারি। তাই সেক্ষেত্রে আমরা প্রেসার অ্যাপ্লাই করছি। প্রেসার অ্যাপ্লাই করলে আমরা সাধারণত এই যে বাইরে থেকে হিট, আলাদাভাবে হিটটাকে অ্যাপ্লাই করছি, সেটা কিন্তু করব না। তাহলে ওয়েল্ডিং দুই রকম হতে পারে, প্রেসার ওয়েল্ডিং এবং নন প্রেসার ওয়েল্ডিং। তো প্রেসার ওয়েল্ডিং তো বোঝা গেল প্রেসার অ্যাপ্লাই করছে, নন প্রেসার ওয়েল্ডিং আমরা প্রেসার অ্যাপ্লাই করব না। তাহলে এগুলো আমরা ধীরে ধীরে জানবো। তো ওয়েল্ডিং এ কি হয়, ওয়েল্ডিং এ প্রথমে দুটো মেটালকে আমরা গলিয়ে দিই, দুটো মেটালকে গলানোর পরে কি করি, ঠান্ডা হতে অপেক্ষা করি। তাহলে দেখো এখানে একটা মেটাল, এই মেটাল আর এদিকে আর একটা প্লেট আছে দেখতে পাচ্ছ, যেটাকে একটু ভিজিবল, বাকিটা ভিজিবল নয়। তাহলে এই দুটো মেটালকে আমরা বলে থাকবো পেরেন্ট মেটাল। কি বলবো, পেরেন্ট মেটালস। এই দুটো মেটালকে জয়েন করব। দেখো এখানে একটা ইলেকট্রোড আছে, এই ইলেকট্রোড দিয়ে কি করছি, আমরা এখানে হিট তৈরি করছি। তো ওয়েল্ডিং মেশিন থাকবে, ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে এটা আমরা করতে পারবো। তো কিরকম হয়, মনে করো এখানে একটা ওয়েল্ডিং মেশিন আছে, ওয়েল্ডিং মেশিনে দুটো পোল আছে, একটা পজিটিভ পোল একটা নেগেটিভ পোল। মনে করো একটা পোল এই পেরেন্ট মেটালের সাথে যুক্ত হয়েছে আর একটা পোল যুক্ত হয়েছে এটার সাথে। তাহলে যে এর মধ্য দিয়ে কি আসছে, এর মধ্য দিয়ে কারেন্ট আসছে, এবং এই কারেন্ট এখানে আসার ফলে এখানে যখন কন্ট্যাক্টে আসছে, পেরেন্ট মেটালের কন্ট্যাক্টে যখন আসছে, তখন কি হচ্ছে, একটা সার্কিট কমপ্লিট হচ্ছে। সার্কিট কমপ্লিট হওয়ার জন্য এখানে খুব পরিমাণে রোধ তৈরি হচ্ছে, রেজিস্ট্যান্স। এর ফলে এখানে কি হচ্ছে, হিট এনার্জি তৈরি হচ্ছে। হিট তৈরি হওয়ার জন্য এই যে পেরেন্ট মেটাল আছে এগুলো গলে যাচ্ছে, গলে যাওয়ার জন্য এখানে কি হচ্ছে, মিক্স হয়ে যাচ্ছে দুটো মেটাল মিক্স হয়ে যাওয়ার ফলে আমরা অপেক্ষা করছি ঠান্ডা হওয়ার জন্য, তারপর আমরা জয়েন হয়ে যাচ্ছে, ব্যাস আমরা ওয়েল্ডিং হয়ে গেল। এই যে ওয়েল্ডিং হচ্ছে, জয়েন্ট হচ্ছে, এই জয়েন্টটাকে বলছি আমরা ওয়েল্ডমেন্ট। এবং এই যে জয়েন হচ্ছে, মনে হতে পারে যেটা হালকা জয়েন করছি, তো না হালকা হতেই পারে, কিন্তু কখনো কখনো এই পেরেন্ট মেটাল থেকেও বেশি স্ট্রঙ্গার আমরা জয়েন কিন্তু পেয়ে থাকি। তো এই হলো ওয়েল্ডিং, এইভাবে ওয়েল্ডিং কাজ করে। তো ওয়েল্ডিং আমরা কোথায় কোথায় ব্যবহার করে থাকি? তো ওয়েল্ডিং দেখো আমরা কনস্ট্রাকশনে ব্যবহার করি, অটোমোবাইলে ব্যবহার করি, শিপ বিল্ডিং এ ব্যবহার করি, এরোস্পেস ইন্ডাস্ট্রিতে ব্যবহার করি, আর বিভিন্ন জিনিস ম্যানুফ্যাকচার করার জন্য কিন্তু আমরা এই ওয়েল্ডিং প্রসেস ব্যবহার করে থাকি।
তো এই হলো ওয়েল্ডিং প্রসেস। তো শর্টকাটে যদি আমরা ওয়েল্ডিং প্রসেসকে বুঝতে চাই তাহলে সেটাকে আমরা কিভাবে বুঝবো? দেখো শর্টকাট, খুব শর্টকাট। দেখো আমরা দুটো মেটালকে নিয়েছি, এই দুটো মেটাল আমরা নিলাম, এই দুটো মেটালকে মাঝে আমরা জয়েন করব, এই দুটো মেটালকে মাঝে জয়েন করব। জয়েন করতে গেলে কি করতে হবে? জয়েন করতে গেলে এখানে আমরা এটুকুকে হিট করব, হিট করার ফলে গলে যাবে। এবং দেখো গলে গেলে দেখো এখানে একটু গ্যাপ আছে, গ্যাপটাকে পূরণ করতে হবে। যদি এই গ্যাপটা গলে যাওয়ার ফলে গ্যাপটা ভালোভাবে পূরণ না হয় তাহলে বাইরে থেকে আমরা আলাদাভাবে মেটালকে সাপ্লাই করব, বাইরে থেকে মেটালকে গলাবো, এর সাথে যুক্ত করে দেবো, বাইরে থেকে মেটালকে গলিয়ে এর সাথে যুক্ত করে দেবো। গলে গেল, গলে যাওয়ার পরে কি হবে? গলে যাওয়ার পরে একটু অপেক্ষা করবো ঠান্ডা হওয়ার জন্য। মনে করো দুটো প্লাস্টিকের পেনকে তুমি নিয়েছো, দুটো প্লাস্টিকের পেনের মাথাকে হিট করে গলে গেল এবং চেপে ধরে থাকলে তাহলে কি হবে? জয়েন লেগে যাবে। তাই এইরকম ধরনের প্লাস্টিকের বদলে তুমি মেটাল নিয়েছো, বুঝেছো? এবার প্লাস্টিককে তুমি মোমবাতির আগুনে জ্বালাচ্ছিলে, এখানে মোমবাতির আগুনে মেটাল তো গলবে না, ওই জন্য আমাদেরকে অন্য পদ্ধতি নিতে হচ্ছে। এবার বিভিন্ন রকমের ওয়েল্ডিং প্রসেস আছে, সেই ওয়েল্ডিং প্রসেসগুলো কি আছে আমি পরবর্তী ভিডিওতে বিশদে আলোচনা করব, তাহলে তোমাদের এই যে কনসেপ্ট আরো বেশিভাবে ক্লিয়ার হয়ে যাবে।